আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। আমি একটা চা বানাবো, আর এই চা পান করার সাথে সাথে আমাদের কফ কাশি সাথে সাথেই ভালো হবে। পাশাপাশি আমাদের কারো যদি শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে বা এজমার সমস্যা থাকে, এইটাতে অনেক অনেক সমাধান করে বা অনেক হেল্প করে। সো সাথেই থাকবেন। আর এগুলো হচ্ছে উপাদান: কমলার খোসা, আদা, টি ব্যাগ, লেবু। আর এই চা বানাতে বানাতে শেয়ার করব কেন এই চাটা এত ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, আর কেনই বা আমরা এই চাকে এত গুরুত্ব দিব। সাথেই থাকবেন। প্রথমেই আমি একটা হাঁড়িতে পানি নিয়ে নিছি। এই গ্লাস দিয়ে বা কাপ দিয়ে আমি 1.5 কাপের মতো পানি নিছি। কারণ হচ্ছে কি, আমি পানিটা খুব ভালো করে ফুটাবো, জাল দিব, তো পানি একটু আমার শুকাবে। ফুটন্ত পানিতে আমি এখন কমলার খোসা দিয়ে দিব। একটা কমলার 4 ভাগের 1 অংশ। আসলে ডিপেন্ড করবে পানির উপরে, অথবা আমি কত কাপ চা বানাবো। তো আমি তো আসলে শেয়ার করছি, প্রায় 1.5 কাপ পানি নিছি, এই অনুপাতে দিছি। 5 মিনিট আমি এখন ফুটাবো। 5 মিনিট পরে আমি 1 চিমটির মতো আদা কুচি দিয়ে দিচ্ছি। আর এই কমলার খোসা কিন্তু কমলার কুশের চেয়ে ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, এবং অনেক অনেক ভিটামিন এইটাতে। আর এইটা এখন আরও 4 মিনিট আমি ফুটাবো। তারপরে একটা টি ব্যাগ আমি দিয়ে দিচ্ছি আরও 4 মিনিট পরে। আর এই কমলার খোসায় আছে অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ফাঙ্গাল। এই অ্যান্টি ফাঙ্গাল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর এই উপাদানটা সরাসরি এজমা, কাশি, কফের সমস্যার সমাধানে অনেক অনেক কার্যকারী ভূমিকা পালন করে। আর এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ, দিয়ে আরও 1 মিনিটের মতো আমি জাল দিব। দেন আমি আলাদা করে নিব চাটা। এখন আমি চাটা আলাদা করে নিচ্ছি, উপরের অংশটা ফেলে দিব। আর 1 চা চামচ মধুর রস অ্যাড করে আমি তারপরে পান করব। আর চিনি তো অবশ্যই দিব না, চিনি কিন্তু আমাদের শরীরের জন্য একদম ভালো না। সো মধু দিয়ে অবশ্যই পান করতে হবে। আর লেবু, আদা বা মধু, এই 3টা জিনিস কিন্তু আমাদের জন্য বা আমাদের শরীরের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা সবাই কম বেশি জানি, এই জন্য এগুলার কথা আর বললাম না। বাট এই 4টা উপাদান দিয়ে যদি আমরা এই পানীয় বানাই এবং পান করি, তাহলে আমাদের যে সর্দি, কাশি, কফ বা এজমা, এই সমস্যা কিন্তু একদম আর থাকবে না। শীতকালে যদি আমরা এইটা বানিয়ে খাই, এই চাটা, তাহলে আমাদের আর কোনো সমস্যাই ফেস করতে হবে না। আমরা প্রত্যেক দিন 1 কাপ করে এই পানীয়টা পান করতে পারি। আশা করি সবার অনেক উপকারে আসবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।